আসসালামু আলাইকুম। আমার এই রেইন লিলিগুলোতে গত বছর একটা ফুল পাইছিলাম, এবার তো কোনো ফুলের দেখাই পাচ্ছি না। রিপোর্টও করছিলাম, আবার খাবারও দিছিলাম, সরিষার খোল যা যা দেওয়া লাগে, কিন্তু কোনো ফুলের দেখা নেই। অবশেষে রেগে আমি এগুলোকে ন্যাড়া করে দিলাম, দেখি এবার ফুল আসে কি না। এত বৃষ্টি হচ্ছে, ফুল আসারই কথা। সবার বাগানেই ফুল আসছে রেইন লিলি থেকে, শুধু আমার বাগানেই নেই। তাই ভাবলাম এগুলোকে ন্যাড়া করে দিই। যাক, ন্যাড়া তো করে দিলাম, দেখি ফুল পাওয়া যায় কি না। আর আমি একটু অসুস্থ, গলাটা বসে বসে যাওয়ার মতো, তাই একটু ভয়েসটা অন্য মতো হয়ে